নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল জয়শ্রী রান্নাঘর। আজকে আমি আপনাদের জন্য যেটা নিয়ে এসেছি সেটা কিন্তু একটা হোম রেমেডি বলতে পারেন। সামনেই আসতে চলেছে শীতকাল, আর এই শীতকালে ছোটোর থেকে বড় সবারই একটু গলা খুসখুস করে, আর তার জন্য আমরা বাইরের থেকে অনেক কিছু কিনে এনে খাই গলাটাকে একটু আরাম দেওয়ার জন্য। কিন্তু আজকে আমি আপনাদেরকে বাইরের থেকে কিনে আনার দরকার নেই, বাড়িতেই করে দেখাবো। তার জন্য প্রথমেই আমি এরকম কিছু আদার টুকরোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এটাকে একটা ছুরি দিয়ে আমি এরমভাবে কাট করে নেব। আমি একটি ছুরি দিয়ে এটাকে খুব ছোট ছোট করে পিস করব। দেখুন, আমি কিন্তু খুব ফাইনভাবে এটাকে চপ করছি, তবে আপনারা চাইলে পরে এটাকে গ্রেট করেও নিতে পারেন। সবটা করে নিলাম। এবার এটাকে একসাথে গ্রাইন্ডারে দিয়ে সামান্য একটু জল দিয়ে ব্লেন্ড করে নেব। দেখুন, এটা কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গেছে। এবারে আমি একটা জারে এরকম একটা স্টেইনার দিয়ে দিলাম, আর স্টেইনারটা দেওয়ার পরে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিলাম। পুরোটা একসাথে দিলাম, আর একটা চামচ দিয়ে চেপে চেপে আমরা এই আদার রসটা বের করে নেব। দেখুন, পুরোটাই কিন্তু আমরা এরমভাবে বের করে নিচ্ছি। এটা খুবই ইজি, এরমভাবে হালকা হালকা চাপ দিলেই কিন্তু জলটা বেরিয়ে আসবে। এবারে এটাকে আমরা আলাদা করে রাখবো, আর তার সাথে নিয়ে নিচ্ছি 100 গ্রাম গুড়। আমি এখানে আখি গুড় নিয়েছি। এবারে আমি একটা ননস্টিক কড়াইতে এই গুড়টা দিয়ে দিলাম, আর এটাকে মিডিয়াম ফ্লেমে আমরা বেশ অনেকক্ষণ ধরে মেল্ট হতে দেব। এটাকে কিন্তু বেশ কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে। আর এটা যখন সুন্দরভাবে পুরোটা মেল্ট হয়ে যাবে, তারপরেই এটাতে আমি অ্যাড করে দেব সেই যে আদার রসটা বের করে রেখেছিলাম, সেই আদার রসটা পুরোটা একসাথে দিয়ে দেব। আর এটাকে কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে থাকবো যাতে নিচে লেগে না যায়। দেখুন, এটা কিন্তু আমরা ভালোভাবে নাড়াচাড়া করছি, আর এই সময় আমরা ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবো, হাই ফ্লেমে রাখবো না। তারপরে এটাতে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন ব্ল্যাক সল্ট আর 1 টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো। তার সাথে আমি এখানে 1 চামচ পাতিলেবুর রসও দিয়ে দিলাম। আর এবারে এটাকে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন, এটা কিন্তু বেশ সুন্দরভাবে নাড়াচাড়া হয়ে গেল। এবার এটা যখন ফুটে আসবে, তখন এখানে আমি অ্যাড করে দেব 1.5 চামচ মতন মধু দিয়ে দিলাম। এবার এটাকে আরও বেশ ভালোভাবে নাড়াচাড়া করব। এটা কিন্তু দেখুন, নাড়াচাড়া করতে করতে আগের থেকে বেশ অনেকটা ঠিক হয়ে এসেছে। এই দেখুন, আমাদের ঠিক এরকম থিকনেসই দরকার। এর থেকে বেশি শক্তও করব না, আবার এর থেকে বেশি ঝোলঝোলেও করব না। ঠিক এই পরিস্থিতিতে আমরা ফ্লেমটা অফ করে দেব। আর এদিকে একটা স্টিলের বাসনে এরমভাবে একটু রিফাইন্ড অয়েল আমরা ব্রাশ করে দেব। তারপরেই একটা চামচ দিয়ে অল্প অল্প করে এরমভাবে আমরা শেপ দিয়ে দেব। শেপটা একটু উল্টোপাল্টা হতেই পারে, কিন্তু চেষ্টা করুন যাতে একরকম সবটা হয়। এরমভাবে একটু দূরে দূরে পুরোটা দিয়ে দিলাম, আর এটাকে 2 থেকে 3 ঘন্টার জন্য আমরা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পর এটাকে একটা ছুরি দিয়ে খুব আলতোভাবে এরমভাবে আমরা তুলে নেব। আমার এটা কিন্তু আমি রেফ্রিজারেটরে রাখিনি, সেই জন্য পুরোপুরি ঠান্ডা হয়নি, কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরে পুরো চকলেটের মতন শক্ত হয়ে যাবে। দেখুন, এটা কিন্তু সুন্দরভাবে উঠে গেছে। আর এবার একই রকমভাবে বাকিগুলোকে উঠিয়ে নেব। ব্যাস, হয়ে গেল। দেখুন, এগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। অনেকে এটাকে স্টোর করার জন্য উপর থেকে পাউডার সুগার মাখিয়ে রাখেন, তবে ডায়াবেটিসের পেশেন্টের জন্য পাউডার সুগারটা একদমই ভালো না, সেই জন্য আমি এটা অ্যাড করলাম না। এটা কিন্তু খুব শক্ত হয়ে গেছে আর একদম বাজারের কেনা চকলেটের মতন হয়ে গেছে। এটাকে আপনারা বাড়িতে স্টোর করে রাখুন। কেমন হলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন আরও রেসিপি দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। এটা কিন্তু আপনারা আরামসে 1 থেকে 2 মাস অবধি বাড়িতে স্টোর করে রাখতে পারেন। পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।